চারটে কত? চারটে 10 টাকা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি আপনাদেরকে দুটো জায়গা দেখাবো। একটা হলো নানিয়ারচরে আর একটা বাগাইছড়িতে। যাই হোক, তো ভয়ঙ্কর জায়গাটা ভিডিওর শেষ দিকে থাকবে। আমি এখন আছি নানিয়ারচরে। নানিয়ারচরের এই রাস্তাটা হলো রাঙ্গামাটি এবং খাগড়াছড়ির মধ্যে যে সড়ক, সেই সড়ক। এই সড়কের পাশেই ব্যাপক আনারস চাষ হয়, বিপুল পরিমাণ আনারস উৎপাদন হয় এখানে। এবং এই যে রাস্তার পাশে স্তূপ করা দেখেন যে আনারস, এগুলি সব দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা এসেছেন। তারা এগুলি এখান থেকে খুবই স্বল্প দামে ক্রয় করে, হয়তো প্রতি পিস 1 টাকা পড়ে বা তার চাইতেও কম, এরকম দামে ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে নিয়ে চড়া দামে বিক্রি করেন। এখানে যে রাস্তাটা, এই রাস্তার দুপাশেই ঢালু, রাস্তাটা পাহাড়ের উপরে। তো দুপাশে যে ঢালু জায়গায় এখানে প্রায় 15-20 কিলোমিটার এলাকা জুড়ে আনারসের চাষ হয়। আর আনারস ক্ষেতের মাঝে মানে কিছু কিছু জায়গায় হয়তো আম গাছ বা লিচু গাছ আছে, আর পুরোটাই আনারস ক্ষেত। এবং দূরে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে ওগুলিও প্রায় 15-20 কিলোমিটার দূরে অবস্থিত, এবং ও পর্যন্ত পুরোটার মধ্যে আনারসের চাষ হয় এখানে। এবং আমার মানে দেশের বিরাট একটা চাহিদা এখান থেকে আসলে মেটানো হয় আনারসের। তো এখানে আপনার আনারসের দাম সম্পর্কে তো বলেছি, আর ভিডিওর প্রথমেই আছে দেয়া, যেটা অনেক কম দাম এখানে। এখানে হলো দেখা গেছে যে আপনি যদি খুচরা ক্রয় করেন, তাহলে রাস্তার পাশে যে ছোটো ছোটো বাজার আছে, বাজারে পাহাড়ের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এখানকার কৃষক আছেন, যারা আদিবাসী বা এখানে চাকমা সম্প্রদায় আছে, তারা তাদের উৎপাদিত বিভিন্ন পণ্যদ্রব্য, তারপরে ফল ফলাদি বা সবজি নিয়ে আসে, সেগুলি খুবই কম দামে এখানে বিক্রি হয়। এবং দেখা গেছে যে আপনার প্রতি হালি মানে 4টা আনারস খুচরা বিক্রি হচ্ছে 10 টাকায়। একটার দাম হলো 2.5 টাকা। আর পাইকারি যারা কিনে তারা তো কত কম দামে কিনে সেটা তো বুঝতে পারতেছেন, যে অনেক কম দামে ক্রয় করে। আসলে এরা ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে এগুলি অনেক চড়া দামে আসলে বিক্রি হয় এখান থেকে নেওয়ার পরে। তো একটু এই ছোটো সাইজের আনারসটা 4টা 10 টাকা, আবার একটু বড় হলে একটু দাম বেশি। যাই হোক, তো এখানে এই যে আমার সাথে যে ড্রাইভার আসছে, সিএনজি ড্রাইভার, উনি এই এক ব্যাগ পুরো আনারস কিনেছেন 50 টাকায়। এটার মধ্যে অনেক বড়ই ব্যাগটা, মোটামুটি পুরো ব্যাগ হলো 50 টাকা, যতগুলি ধরে এরকম কন্ট্রাক্টে উনি কিনেছেন। তারপরে দোকানদার আরও দিতে চাইছিল, কিন্তু উনি নিলেন না। যাই হোক, তো এত কম দামি থাকে এখানে। তো আপনারা কেউ যদি রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ি সড়কে ভ্রমণ করেন, তাহলে অবশ্যই নানিয়ারচর এই আনারসের যে ক্ষেতটা, এগুলি দেখে যাবেন এবং অনেক ভালো লাগবে। এটা রাস্তার পাশেই, মূল সড়কে দাঁড়িয়ে দেখা যায় পুরোটা। তো আমরা এখান থেকে একটু পরেই চলে যাব একটা অঞ্চলে, সেটা হলো দিঘিনালা এবং বাঘাইছড়ির মধ্যকার একটা রাস্তা, যেটা দিঘিনালা থেকে বাঘাইছড়ি পর্যন্ত 29 কিলো সড়ক টোটাল। পুরোটাই পাকা সড়ক, মোটামুটি ভালো মানের। তবে অনেক উঁচু নিচু, মানে অনেক উপরে উঠতে হয় পাহাড়ের, আবার অনেক নিচে নামতে হয়। প্রথম অবস্থায় অনেকেই ভয় পাবে এটা দেখে। আমিও প্রথমে এরকম ভয় পেয়েছিলাম, পরে আস্তে আস্তে হয়তো এখন নিজেই ওখানে বাইক চালাই, ওখানে দেখা গেছে এখন আর ভয় লাগে না, ঠিক হয়ে গেছে। তো যাই হোক, আমরা ওই রাস্তাটা যাব। ওটা আপনার আপনি ইয়ে থেকে দিঘিনালা থেকে যখন কেউ সাজেকের দিকে যায়, তখন 10 ডিবি থেকে বাঁ দিকে যায় সাজেক, ঠিক ডান দিকে আরেকটা রাস্তা গেছে। ওই রাস্তাটা দিয়ে আরও 10 কিলোমিটার আসার পরে যে জায়গাটা পড়বে সেটার নাম হলো মারিশা 12 কিলো, জায়গাটার নাম। যাই হোক, মারিশা 12 কিলো। তো আমরা ওই জায়গাটার কাছাকাছি অলরেডি চলে আসছি। একটু পরে ওখানে যাব। ওখানে যাওয়ার পরে আমি বলবো আসলে যে কেন এই জায়গাটা ভয়ঙ্কর। আর এই জায়গাটা সম্পর্কে আগে বলি যে এটা বাঘাইছড়ির, আপনার বাঘাইছড়ি উপজেলার মধ্যে, বাঘাইছড়ি থানা এলাকার মধ্যে। তো এখানে এই জায়গাটা, এই রাস্তাটা হলো অনেক উপরে, পাহাড়ের উপর দিয়ে আসলে রাস্তাটা গেছে। সমতল থেকে প্রায় 1300 ফুট বা তারও বেশি হতে পারে। যখন ঘন মেঘ থাকে তখন এখানে কিছুটা মেঘও দেখা যায় এই রাস্তায়। যাই হোক, তো আমি অলরেডি ওই জায়গাটায় চলে আসছি, এবং জায়গাটা দেখেন যে কত সুন্দর। আসলে ভিডিওতে এতটা সুন্দরভাবে ফোটানো যায় না, এটা দেখতে যতটা সুন্দর বাস্তবে ভিডিওতে অতটা আসে না, মোবাইল ভিডিও, সেজন্য। তো অনেক সুন্দর ভ্যালি, সাজেকের মতো। আসলে এখানে জায়গাটা ভয়ঙ্কর কেন সেটা বলছি। এখানে 2019 সালে 5ম উপজেলা পরিষদ নির্বাচনে এখানে আপনার একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটেছিল,
এখানে পাহাড়ি একটা গোষ্ঠী, যাদের নাম আমি এখানে বলছি না, যাই হোক, তারা এখানে এখানে ওই নির্বাচনী আহ, কার্যক্রমের সাথে জড়িত পুলিশ, আনসার, পোলিং প্রিজাইডিং সহ যারা আসতেছিল, তাদের 3টা গাড়িতে যেসব মালামালগুলি সাজেক থেকে আসতেছিল, ওরকম 3টা গাড়িতে ব্রাশ ফায়ার করে। এর মধ্যে একটা গাড়িতে পুরোপুরি আপনার গুলি লাগে এবং ঘটনাস্থলে 6 জন মৃত্যুবরণ করে এবং পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পর আরও 2 জন মৃত্যুবরণ করে। তা আমি ওই সময় এখানে ছিলাম না, আমি পরবর্তীতে এখানে এসেছি। আমি আসার পরে ওই মামলাটার তদন্তভার আমার উপর পড়ে এবং দীর্ঘদিন যাবৎ আমি এই মামলাটা তদন্ত করি। তদন্ত করার পরে গত কয়েকদিন আগে আমি মামলাটা তদন্ত কার্যক্রম শেষ করে আদালতে চার্জশিট প্রদান করি। আসলে আমার অনেকবার আসতে হয়েছে মামলার কাজে, এই জায়গায় অনেকবার এসেছি, অনেক সুন্দর জায়গাটা দেখেছি, আবার এটা কতটা ভয়ঙ্কর সেটাকেও মনে মনে ভেবেছি। তো এত সুন্দর একটা জায়গায় এত একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এটা আসলে কখনোই আমাদের কাছে কাম্য না। এবং দেখেন যে আমি যতবারই এখান দিয়ে যাতায়াত করি বা যতবারই আসি, ততবারই আমি মানে ভাবি যে আসলে কতটা ভয়ঙ্কর ঘটনা ছিল, যে 8 জন মানুষ যারা পরিবারের উপার্জন করতো, ওইসব পরিবারগুলি তাদের উপর ডিপেন্ডেন্ট ছিল, তারা মারা গেছে এখানে।